হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রায়ান হোসাইন, মোবাইল অফিসিয়াল টিপস চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগতম। সো গাইজ, আজকে আমরা শিখব কোনো অ্যাপ্লিকেশন ছাড়াই আপনার নাম দিয়ে কিভাবে আপনি বাংলাতে রিংটোন তৈরি করবেন, সম্পূর্ণ ফ্রিতে, একদম সহজ পদ্ধতিতে। সো গাইজ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সো গাইজ, চলুন আর কথা না বেরিয়ে কাজটা শুরু করা যাক। রিংটোনটি তৈরি করতে আমাদের প্রথমে যা প্রয়োজন হবে সেটি হলো গুগল ক্রোম ব্রাউজার। আমরা গুগল ক্রোম ব্রাউজার চলে আসলাম। এখান থেকে সার্চ বারে গিয়ে আমরা সার্চ করব, লিখব FDMR পার্টি লিখে এটিকে আমরা সার্চ করব। গাইজ, লক্ষ্য করুন এখানে অনেকগুলো সাইট চলে আসছে। আমরা এইগুলো সাইটের মধ্যে নেম রিংটোন মেকার এই সাইটটিকে চুজ করে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমাদের প্রথমে যা করতে হবে, নেম রিংটোন মেকার এখানে ক্লিক করতে হবে। গাইজ, নেম রিংটোন মেকার ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এই ইন্টারফেসের থেকে প্রথমে আমাদেরকে যা করতে হবে, ইওর ল্যাঙ্গুয়েজ। গাইজ, লক্ষ্য করুন ইওর ল্যাঙ্গুয়েজ এখানে ইংলিশ করা আছে, এটাকে আমরা বাংলায় করে দেব। ঠিক তার ডাইন পাশে সিলেক্ট ব্যাকগ্রাউন্ড মিউজিক এখানে সিলেক্ট করব। এখান থেকে আমরা ইচ্ছে মতো রিংটোনের থিম, গানের থিম দেওয়া আছে, সেগুলোকে চুজ করে নিতে পারবো। গাইজ, লক্ষ্য করুন এখানে অনেকগুলো থিম দেওয়া আছে। এখান থেকে ইচ্ছে মতো আপনার পছন্দ মতো আপনি গানের থিমটি চুজ করে নিতে পারবেন। ইভেন বাম পাশে দেখুন এই আইকনগুলোতে ক্লিক করলে আপনি সেটিকে শুনতে পারবেন। গাইজ, আমি একটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে এটা কিভাবে সেট করবেন। গাইজ, লক্ষ্য করুন ডাইন দিকে প্লাস চিহ্ন আইকন দেওয়া আছে। এখানে আমরা প্লাসে ক্লিক করব। প্লাসে ক্লিক করার পরে এখানে দেখুন একটি টিক মার্ক উঠে গেছে। টিক মার্ক ওঠার পরে আমরা একদম উপরে চলে আসবো। দেখেন গাইজ, ডাইন দিকে নেক্সট লেখা আছে। এরপরে আমরা নেক্সটে ক্লিক করব। ওকে, গানের থিমটি সেট হয়ে গেছে। এরপরে আমরা যে নামে রিংটোনটি তৈরি করব সে নামটি এখানে লিখতে হবে, ইন্টার নেম হেয়ার। গাইজ, লক্ষ্য করুন ইন্টার নেম হেয়ার এই বক্সে আমরা সেই নামটি লিখব যে নামে আমরা রিংটোনটি তৈরি করব। যেমন আমি আমার নামটা দিয়ে তৈরি করি, রায়হান। গাইজ, তারপর হচ্ছে দেখুন এখানে লেখা আছে তার নিচেই সিলেক্ট মেসেজ আফটার ইয়োর নেম। এখানে বলা হচ্ছে আপনি কিভাবে এটা নেবেন। গাইজ, লক্ষ্য করুন এখানে অনেকগুলো থিম দেওয়া আছে। এখান থেকে আপনার ইচ্ছা মতো নিয়ে নেবেন। যেমন এখানে দেওয়া আছে ফোনটি পিক আপ করুন। কেউ আপনাকে ফোন করেছে, তোমার একটি ফোন আছে, আপনার ফোন বেজে উঠেছে। এখান থেকে যে কোনো একটি আপনারা সিলেক্ট করে দেবেন। যেমন আমি কেউ আপনাকে ফোন করেছে এটি সিলেক্ট করলাম। গাইজ, আমাদের মোটামুটি প্রায় কাজ শেষ। এখান থেকে ঠিক তার ডাইন পাশে দেখুন ক্রিয়েট লেখা আছে। ক্রিয়েট নামক অপশনে আমরা ক্লিক করব। 100% হওয়া পর্যন্ত আমাদের ওয়েট করা লাগবে। গাইজ, এটি আমাদের অলরেডি সেভ হয়ে গেছে। এখান থেকে আপনারা চাইলে ডাউনলোড করে নিতে পারবেন, ডাউনলোড করে নিয়ে নিজের ফাইলে রাখতে পারবেন। সেজন্য দেখুন গাইজ, বাম দিকে ডাউনলোড নামক অপশন আছে, এই ডাউনলোডে আমরা ক্লিক করব। ডাউনলোড এগেইন। গাইজ, লক্ষ্য করুন আমাদের ফাইলটি ডাউনলোড হয়ে গেছে।
এখন আপনারা চাইলে আপনার ফাইল থেকে রিংটোনটি নিজের ফোনে রিংটোন হিসেবে সেভ করে নিতে পারবেন। আশা করি দর্শক আমার ভিডিওটি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।